এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহবুব রহমান অন্তর আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো FZ-S ভার্সন 2 বাইকটি নিয়ে। আমাদের শোরুম বাইক ফেরিতে একটি FZ-S ভার্সন 2 বাইক আছে। চলুন পরিচয় করিয়ে দিই তার সাথে। FZ-S ভার্সন 2 বাইকটি বলতেই আমরা বুঝি কমফোর্ট কিং। আরামদায়ক সিটিং পজিশন এবং সফট সিটিং পজিশন বাইকটিকে করেছে অনেক বেশি আরামদায়ক। ফলে আপনি লম্বা সময় গাড়িটি রাইড করলেও আপনার কোনো ব্যাক পেইন কিংবা আনকমফোর্টেবল লাগবে না। যদি সাসপেনশনের দিকে আমরা দেখি, সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং পেছনের সাসপেনশনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন এবং অ্যাডজাস্টার দেওয়া আছে। আপনি চাইলে আরও ঢিল করে রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনি বাইকটি নিয়ে আরও বেশি খেলতে পারবেন। আপনার ভাঙা রাস্তা কিংবা জ্যামের ভিতরে বাইকটি আপনার কাছে আরও বেশি আরামদায়ক হয়ে উঠবে। FZ-S ভার্সন 2 বাংলাদেশের একটি টপ সেলিং বাইক। এই বাইকটার সেলসের সবথেকে বড় দিক হচ্ছে এটার ব্রেকিং। গাড়িটিতে ডুয়াল চ্যানেল ডিস্ক ব্যবহার করা হয়েছে, যেটা আপনার রাইডিং এক্সপিরিয়েন্সকে করবে আরও বেশি কনফিডেন্ট। যদি গাড়িটির ইঞ্জিনের দিকটায় দেখি, গাড়িটির ইঞ্জিনে ব্যবহার করেছে এয়ার কুলিং সিস্টেম। এফআই ইঞ্জিনের বাইকটিতে ব্যবহার করা হয়েছে ব্লু কোড টেকনোলজি, যেটাতে আপনি প্রতি লিটার তেলে সর্বনিম্ন 45 কিলোমিটার মাইলেজ পাবেন। সাধারণ একটি আউটলুক গাড়িটিকে করেছে আরও বেশি স্পেশাল। এছাড়া গাড়ির চেইনে ব্যবহার করা হয়েছে ও রিংয়ের চেইন। বাইকটির টপ টর্ক হচ্ছে 12.8 Nm বা 6000 RPM, যেটাতে আপনি খুব সহজেই হাইওয়েতে যে কোনো বাইককে ওভারটেক করতে পারবেন। যদি গাড়িটির চাকার দিকে দেখা যায়, সামনের টায়ারে ব্যবহার করা হয়েছে 100 এবং পেছনের টায়ারে ব্যবহার করা হয়েছে 140। বেশ ফ্ল্যাট একটি টায়ার। এটি আপনার গাড়ির ব্যালেন্সকে করবে আরও বেশি স্ট্রং। বেশ সুন্দর একটি হেডলাইটের লাইটটা ব্যবহার করা হয়েছে হ্যালোজিন কিংবা বাল্ব লাইট যেটাকে বলে। আপনি চাইলে এটাতে এলইডি হেডলাইট ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আপনার হাইওয়েতে আলোটা আরও বেশি ভালো পাবেন। নর্মালি এই হেডলাইটটার আলো হাইওয়েতে অতটা বেটার না, সো আপনি চাইলে একটা এলইডি হেডলাইট ব্যবহার করে নিলেই এটার পারফরমেন্স আরও বেশি বেটার পাবেন। ধরুন একটি আউটলুক গাড়িটিকে করেছে আরও বেশি স্পেশাল। আমাদের বাইক ফেরিতে এই বাইকটি অ্যাভেলেবেল আছে। এই গাড়িটি মাত্র 7000 সামথিং কিলোমিটার চলেছে। আমি আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাবো এবং গাড়ির সাউন্ডটা শোনাবো কেমন কন্ডিশনে আছে। সম্পূর্ণ ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। 7343 কিলোমিটার চলেছে গাড়িটির সাউন্ডটা খুবই স্মুথ। সাউন্ড শুনে বুঝতে পারবেন ইঞ্জিন কন্ডিশন খুব ভালো অবস্থায় আছে। FZ-S ভার্সন 2 এই বাইকটি কালেক্ট করতে এখনই চলে আসুন আমাদের শোরুম বাইক ফেরিতে। আমাদের বাইক ফেরির লোকেশন হচ্ছে মিরপুর 2 নম্বর 60 ফিট রোড, ছাপড়া মসজিদের অপোজিটে, বাজাজ ফেয়ারের পাশে। ঠিক আছে, আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। এরপরে দেখা হবে আমার অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করবেন। আসসালামু আলাইকুম।